লাঞ্ছিতা ও পরিত্যক্তা, যা কল্পনাতে আমি কোনোদিনই ভাবিনি। আপনারা আমার পথ কেন আটকালেন? ইহা যে মধুবন নয়, এই তপবনের সকল পশু পাখি মহা ঋষির স্মরণে। আমি খেয়াল করি, আমি কি তবে আশ্রমের সীমায় প্রবেশ করে ফেলেছি? আমি ক্ষমা প্রার্থী। হে বনসুন্দরী, আমি দুষ্মন্ত। মহারাজ, না, তা আমি রাজ দরবারে, এখানে আমি দুষ্মন্ত। সুন্দরী, এই বৃক্ষের সহিত আমারও তৃষ্ণা মিটিয়ে দাও। এখনই গান্ধর্ব বিবাহ করব। আমি একজন প্রেমী ও রাজা। তুমি কি চাও ইতিহাস তোমার আমাদের প্রেমের উপর আরোপ করুক যে দুষ্মন্ত প্রেমের জন্য নিজ রাজ্য, নিজ কর্তব্য পালন করেনি? কি অন্যায় ছিল আমার? তাকে ভালোবাসা নাকি তার ফলস্বরূপ তার সন্তানকে গর্ভে ধারণ করা? স্বীকার তো করিনি আমায়, পরিবর্তে আমি বিতাড়িত হয়েছি কুলশ্রেষ্ঠ রাজা দুষ্মন্তের রাজসভা থেকে, যা আজও আমায় কেবল পীড়ন দেয়। অঙ্গুলি দেখতে না পেয়ে বলে উঠলাম, মহারাজ, মহারাজ, আপনার দেওয়া ভালোবাসার অঙ্গুলিটি কোথায় গেল? এই অঙ্গুলিটি ছিল আমার আর আপনার ভালোবাসার চিহ্ন স্বরূপ। তুই কি ধ্যান করছিস যে তোর ধ্যান অতিথি আপ্যায়নের থেকে বেশি মাহাত্ম্যপূর্ণ? কন্যাকান্তব আশ্রমে অতিথি ঋষিদের সৎকার এমন ভাবে করা হয়, আমার এত বড় অপমান। যার জন্য আজ তোর এই অবনতি, স্বয়ং সেই তোকে একদিন ভুলে যাবে, স্বীকার করে নেবে না। দুর্বাসার মধ্যে যেন অভিশাপ বের হতেই থাকে, যেন কোনো আতঙ্ক করে শিশুর মুখ দিয়ে লালা নিঃসরণ হচ্ছে। তবে তবে আমাদের সুখী শকুন্তলা কি হবে? ঋষি, আপনার দেওয়া অভিশাপ ফিরিয়ে নিন।
মা, শকুন্তলা, শকুন্তলা গ্রহণ করো আমায়। আমি আমার অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থী তোমার কাছে। আমাদের দুজনের ভাগ্য ও ভালোবাসাকে একই সুতোর টানে আটকে রেখেছে এই ছোট্ট শিশুটি, যার রক্তে বইছে রাজবংশের শ্রেষ্ঠত্ব, যাকে তুমি তোমার স্নেহে মাতৃ কর্তব্যে পালন করছো। সে আজ এই বংশের প্রদীপ। আমি আজ কালীর অমুখ নিয়মে ঘূর্ণাবর্তের ন্যায় আমাদের জীবনে নতুন প্রাণের অগ্রদূত এই ভরত, যার হাত ধরে আজ আমি আপনাকে ফিরে পেয়ে সত্যি বড় আনন্দিত। স্মরণে রাখতে চাই না আর পুরনো সেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, যা কিছু ছিল তা আজ সবই ভুলে শুধুমাত্র আগামী প্রজন্মের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরিত হয়ে থাকবে আমাদের এই জয়ের কথা। একদিন এই ধরনের বুকে প্রকৃতি আমাকে সেই রূপ দিয়েছিল। আমি শকুন্তলা, আপনার এই প্রত্যাবর্তনে আজ ধরনের সকল পশু পাখি সবাই ধন্য, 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 ধন্য।